আমার কম্পিউটার দিয়েও কেমন এটা হচ্ছে বিটিএস বি হয় অ্যাপসটা এটা দিয়ে মানে কম্পিউটার ভিতরে ঢুকে ইয়ে করে ভিডিও করে স্ক্রিন রেকর্ড ওটা সব থেকে এটা না কারণ কি স্ক্রিন রেকর্ড সব দেখা যায় স্পষ্ট আর এটা মানুষ একটু বেশি আমি এই ইভেন্ট ওটা একদম স্পষ্ট করে দেখা যায় নাটকটা দেখছেন